অনেক দিন ধরে ফ্রিজ ম্যাগনেট কিনবো ভাবছি, কিন্তু অনলাইনে ফ্রিজ ম্যাগনেট সার্চ করতে গিয়ে দেখি অনেক দাম। তাই ভাবলাম চেষ্টা করে দেখি যদি বানাতে পারি। অনেক ভেবে মোল্ডেড ক্লে দিয়ে ফ্রিজ ম্যাগনেট বানানো শুরু করলাম। তোমরা দেখে জানিও কেমন হয়েছে। আর যদি ভালো লাগে তবে প্লিজ লাইক কমেন্ট করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।